আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি পুষ্টিবিদ মিজানুর রহমান। খাদ্য এবং পুষ্টি সম্পর্কে যে কোনো পরামর্শ, মতামত এবং প্রশ্ন থাকলে আপনারা আমার এই ভিডিওর কমেন্টস বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর টপিক। কোল্ড, ফ্লু, কফ, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর। আমাদের অনেকের সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু হাসি, কাশি, ঠান্ডা, সর্দি, জ্বর এগুলো চলে আসে। তো এটা রুট কজটা কি আমরা আসলে প্রথমে জেনে নিই। এর রুট কজটা কি? রুট কজের দিকে যদি আমরা প্রথমে তাকাই তাহলে প্রথমে 1 নম্বর আসি ইমিউন ডিসফাংশন, আপনার অ্যালার্জিক ফুড, পরিবেশের দূষণ, ফুড সেন্সিটিভিটি। অনেকেই অনেক রকম খাদ্যে ফুড সেন্সিটিভিটি থাকতে পারে। অ্যাসিড রিফ্লাক্স, ইনডাইজেশন, জিইআরডি, এগুলো হচ্ছে মূলত কারণ। তা এর লক্ষণগুলো যদি আমরা দেখি, এর লক্ষণের দিকে দেখলে আপনারা প্রথমে পাবেন কোল্ড, ঠান্ডা, রানিং নোজ, নাক দিয়ে পানি পড়া, সর থ্রোট, গলা ব্যথা, গলা স্বর ভাঙা, জ্বর, কনজেশন মানে কফ জমে যাওয়া বুকে, তারপরে সাইনাসের যে সমস্যা ইত্যাদি, এগুলো ন্যাচারালি হয়ে থাকে সবার কম বেশি। তো এই লক্ষণগুলোর ট্রিটমেন্টটা কি? আসলে মেডিসিনাল কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না, মেডিসিনাল কোনো ট্রিটমেন্টের দরকার হয় না। যদি মেডিসিনাল কোনো ট্রিটমেন্ট আমরা নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের ইমিউনো সিস্টেমকে শাটডাউন করে দেয়। ইমিউনো সিস্টেম তখন চুপ করে থাকে, তখন ওই মেডিসিনটা কাজ করে। এতে করে কি হয়, আমাদের বডির কিন্তু ক্ষতি হয়। আমার ইমিউনো সিস্টেমের যে একটা স্বাভাবিক গতি সেটা কিন্তু ব্যাহত হয়। সেই হিসেবে আমরা ন্যাচারালিভাবে আমরা কোনো মেডিসিন নেব না, কোনো অ্যান্টিবায়োটিক নেব না। আমরা আজকে কিছু ঘরোয়া ট্রিটমেন্টের কথা বলবো। সেই ঘরোয়া ট্রিটমেন্ট আপনার হাতের নাগালেই আছে, আপনি ইচ্ছা করলে নিজে নিজেই সেগুলো তৈরি করে খেতে পারেন। সেটাতে আপনার বডি অবশ্যই ভালো ফল দেবে ইনশাল্লাহ, আশা করি। আর যদি কারোর ক্ষেত্রে সিভিয়ার হয়ে যায়, জ্বরটা বেশি হয় বা ঠান্ডা, সর্দি, কাশি অতিরিক্ত পর্যায়ে চলে যায়, শ্বাসকষ্টটা বেড়ে যায়, তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার চিকিৎসার প্রয়োজন হতে পারে। আর কোন খাবারগুলোতে আপনার লাঞ্চ ইনফেকশন বাড়ায়, যেহেতু এই রোগগুলো আপনার লাঞ্চের সাথে কিন্তু সম্পর্কিত, তাই সেই খাবারগুলোর কথাও বলবো। লাঞ্চ ইনফেকশন বাড়ায় আপনার গমের তৈরি যে কোনো খাবার, দুধ এবং দুগ্ধ জাতীয় যে তৈরি খাবার, প্রসেস ফুড, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যে কিছুই বলেন না কেন আপনি, প্রসেস ফুড আপনার ইনডাইজেশন, অ্যাসিড রিফ্লাক্স, ফুড অ্যালার্জি এগুলো বাড়ায়। তো আমরা হেলদি ফুড খাবো। আর এইগুলো রোগের প্রিভেনশন হিসেবে বুস্ট ইউর ইমিউন সিস্টেম। নেক্সট আমরা কোনো ভিডিওতে আলোচনা করব যে আমাদের বডির ইমিউন সিস্টেমকে কীভাবে আমরা ডেভেলপ করতে পারি, আপ করতে পারি। ইমপ্রুভ ডাইজেশন, আমাদের ডাইজেশনকে উন্নত ইমপ্রুভ করতে হবে। স্টোঅ্যাওয়েক্সিক পিপল, অসুস্থ মানুষ থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করি আমরা অনেক সময়, বেশিরভাগই। বিশেষ করে করোনা রোগ আসার পর থেকে আমরা ডিস্টেন্স মেনটেনেন্স করার একটা ব্যাপার চলে আসছে। আসলে ডিস্টেন্স মেনটেনেন্স করে আপনি কতটুকু সুস্থ থাকতে পারবেন? আপনি কি আসলে আদতেও সুস্থ থাকতে পারছেন? আসলে কিন্তু তা নয় ব্যাপারটা। আপনি যেখানে থাকুন না কেন, আমাদের পরিবেশ দূষণ, বিভিন্ন কেমিক্যাল, এগুলোর কারণে আমাদের রোগ কিন্তু পৌঁছে যাবে আপনার পর্যন্ত। আপনি ডিস্টেন্স মেনটেনেন্স করে কিন্তু ভালো থাকতে পারবেন না। তো কি করতে হবে? তাহলে অবশ্যই আপনার বডির ইমিউন সিস্টেমকে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে অবশ্যই বাড়াতে হবে। তারপরে আপনারা ফ্লু শট মানে ফ্লু ভ্যাকসিন নিয়ে থাকি। আসলে ফ্লু ভ্যাকসিনটা নিয়ে আমাদের অ্যান্টিবডি না বাড়ায় ন্যাচারালিভাবে যদি আমরা অ্যান্টিবডিটাকে বাড়াতে পারি তাহলে অবশ্যই সেটাই হচ্ছে বেটার। আর ট্রিটমেন্টের ব্যাপারটায় আসি। প্রথমে আমরা ন্যাচারালি কিছু ট্রিটমেন্টের কথা বলবো, সেগুলো আপনারা অবশ্যই মেনলি মাথায় রাখবেন এবং এগুলো খেয়াল করে শুনবেন এবং আপনারা নিজেরা ঘরোয়াভাবে বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো ফ্লু জুস যেটা আপনারা খেতে পারেন, সেটার মধ্যে আপনারা ইনগ্রিডিয়েন্টগুলো কি দিবেন, সেটার মধ্যে আপনার আদা, রসুন, হলুদ, লেবু, ঝালমরিচ 1 চিমটা, অ্যাপেল সাইডার ভিনেগার অল্প, মধু একসাথে মিক্স করে এটা ফ্রিজে রেখে প্রতিদিন 2 বার করে খেতে পারেন। এটাতে ভালো ফল দিবে ইনশাল্লাহ, আশা করি। তারপরে অ্যান্টি ইনফ্লামেটরি খেতে পারেন। এটার উপাদানগুলো আপনারা জিরা, গোলমরিচ, ঝালমরিচ অথবা লাল মরিচ সামান্য, দারচিনি, লবঙ্গ, এলাচ, আদা, মধু,
প্রথমে এটার বানানোর নিয়ম হচ্ছে 200 থেকে 300 ml পানিতে 10 মিনিট ধরে সিদ্ধ করতে হবে। 10 মিনিট ফুটন্ত পানিতে এগুলো সব উপাদানগুলো একসাথে মিক্স করে দিনে 3 থেকে 5 বার খেতে পারেন। এবার আসি এসেনশিয়াল অয়েল। এগুলো যদি হয় আপনার এসেনশিয়াল অয়েল, আমাদের বাংলাদেশে কিছু এসেনশিয়াল অয়েল পাওয়া যায়, সেই তেলগুলা আপনারা নাকের দুপাশ, এই দুপাশটা এইভাবে করে আপনারা ম্যাসেজ করবেন। যাদের এই সমস্যা হবে, নাকের দুপাশটা দিনে 2 থেকে 3 বার ম্যাসেজ করবেন এখানে। তারপরে হাতের তেলটা নিয়ে এখানে ম্যাসেজ করবেন, গলার এই সাইড, নিচের এই সাইডটাতে এভাবে ম্যাসেজ করবেন। এটাতে ভালো ফল দেয়। তারপরে আসি লাইফস্টাইলের ব্যাপারটা যদি বলি, তাহলে আপনারা নিশ্চিতভাবে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। মিনিমাম আপনার 8 থেকে 10 গ্লাস পার ডে পানি খাওয়ার প্রয়োজন আপনার বডিতে। আপনারা এই সময় সূর্যের আলোতে যাবেন, আপনার ব্রিথিং প্র্যাকটিস করবেন। ব্রিথিং প্র্যাকটিস এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা এসেনশিয়াল এবং ইফেক্টিভ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা 4-7-8 4 সেকেন্ড ধরে আপনারা নাক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাসটা নেবেন, 7 সেকেন্ড ধরে রাখবেন, হোল্ড করে বুকের মধ্যে বাতাসটা ধরে রাখবেন। সেটা আপনার পেট ফুলায় বাতাসটা নেবেন, বুক ফুলায় না, এটা হচ্ছে পেট ফুলায় বাতাসটা নিতে হবে। এমনভাবে শ্বাসটা নেবেন যেন আপনার পেটটা ফুলে। 4 সেকেন্ড ধরে আপনার শ্বাস নেবেন, তারপরে 7 সেকেন্ড হোল্ড করবেন, বাতাসটা ভিতরে ধরে রাখবেন, এবং 7 সেকেন্ড পরে আস্তে আস্তে 8 সেকেন্ড ধরে আপনার ধীরে ধীরে মুখ দিয়ে, নাক দিয়ে নেবেন এবং মুখ দিয়ে ধীরে ধীরে 8 সেকেন্ড ধরে বাতাসটা বের করবেন, ছাড়বেন। এই ব্রিথিংটা আপনারা পার ডে প্র্যাকটিস করবেন, বিশেষ করে সকালে অবশ্যই প্র্যাকটিস করবেন। আমি যে ট্রিটমেন্টেরগুলো, ন্যাচারাল ট্রিটমেন্টের কথাগুলো বললাম, এগুলো সবগুলো একসাথে আপনারা চালাতে পারেন, অথবা যে কোনো একটি চালাতে পারেন। নিশ্চয়ই আপনারা ভালো ফল দেবে আশা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে ভিডিও পর্যন্তই। যদি আপনাদের কারোর এই ভিডিও সম্পর্কে কোনো মতামত, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।